হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের সামনে নিয়ে এসেছি এভারেজের পার্ট 4 থেকে। ঠিক আছে, কিছু ইম্পর্টেন্ট এক্সাম ওরিয়েন্টেড ক্লাস করাবো। চ্যানেলে নতুন আছে সেটি সাবস্ক্রাইব করো আর দেখো প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো। দেখো শুরু করছি। দ্য এভারেজ কনজামশন কি দ্য পেট্রোল অফ পেট্রোল ফর এ কার কি ফর 7 মান্থ ইজ কত 110 লিটার অ্যান্ড ফর নেক্সট 5 মান্থ ইট ইজ কত 86 লিটার দ্য এভারেজ মান্থলি অফ কনজামশন। ঠিক আছে, দেখো তাহলে কি বলছে 7 মান্থ মানে 7 মাসে কত, দেখো 7 মাসে কত 110 লিটার। ঠিক আছে, তাহলে কত 770। ঠিক আছে, দেখছি নেক্সট 5 মাস, তাহলে নেক্সট 5 মাসে কত 86, তাহলে এটা কত গুণ করলে কত 430। ঠিক আছে, তাহলে এটা আমি বাদ দেবো, কত হবে টোটাল 12 মাস। ঠিক আছে, 12 মাসে কত, এটা বিয়োগ করলে হয় এই যোগ করতে হবে, যেহেতু 12 মাস করলাম আমি, তাহলে এটা কত হবে 0 আর এটা কত হবে 12। ঠিক আছে, তাহলে কত 1200। ঠিক আছে, তাহলে এভারেজ বলেছে, তাহলে 1200কে আমি কত 12 দিয়ে ভাগ করব, কাটলে কত হয় 100 লিটার। ঠিক আছে, তাহলে অপশন সি। ঠিক আছে, তারপরে দেখো কি বলছে, দ্য এভারেজ এজ অফ অ্যান অ্যাডাল্ট ক্লাস কি বলছে ইজ 40 ইয়ার। ঠিক আছে, 12 নিউ স্টুডেন্ট উইথ অ্যান অ্যাভারেজ কত 32 ইয়ার জয়েন দ্য ক্লাস, দেয়ার বাই ডিক্রিজিং দ্য অ্যাভারেজ বাই 4 ইয়ার। দ্য অরিজিনাল স্ট্রেংথ অফ ক্লাস ওয়াজ। ঠিক আছে, দেখো কি বলছে এক্স, তাহলে এক্স আমি বলতে পারি এক্স ইন্টু 40 ইয়ার্স। ঠিক আছে, তারপর দেখো প্লাস মানে কত 12 জন অ্যাড হয়েছে, তাই তো, তাহলে কত 32 বলে দিয়েছে 32 ইয়ার জয়েন্ট। ঠিক আছে, তাহলে দেখো কি বলেছে 4 ইয়ার, কী বলেছে ডিক্রিজ দ্য অ্যাভারেজ বাই, তাহলে দেখো এক্স ইন্টু কত 12 প্লাস হবে, যেহেতু আগে ছিল এক্স, তাহলে এক্স প্লাস 12। ঠিক আছে, দেখো তো ইন্টু কত 36, কত 32 আর ডিক্রিজ করেছে 4, তাহলে কত 36। ঠিক আছে, তাহলে দেখো এটা কত 40x প্লাস কত 12 ইন্টু 32। ঠিক আছে, 36x প্লাস দেখো 12 আর 36 গুণ করতে হবে। ঠিক আছে, তারপরে দেখো এটা কত এই সাইডে চলে এলো, 36 থেকে এটা চলে এলো। ঠিক আছে, আমি শর্টকাটে করছি না। ঠিক আছে, 36x। ঠিক আছে, 36x আর এদিকে কত হবে 12 ইন্টু 32 আর 12 ইন্টু 36, তাই তো, 12 ইন্টু 36 মাইনাসে 12 ইন্টু 32 চলে আসবে সেটা। দেখো তাহলে এটা কত বিয়োগ করলে কত হয়, এটা 4x। আর এই সাইডে দেখো 12 কমন আসছে, তাহলে আমি কী করবো 12 কমন নিয়ে নেবো, আর দেখো 36 থেকে 32 মাইনাস মানে 4। ঠিক আছে, তাহলে এক্স সমান কত হবে, দেখো এই 4 কেটে যাবে, তাই তো, বা 4 × 48 শর্টকাটে করো দেখো। ঠিক আছে, তাহলে দেখো এটা কত হবে 4 × 48, তাহলে অপশান সি। ঠিক আছে, তারপরে দেখো দ্য অ্যাভারেজ ওয়েট অফ কি 19 স্টুডেন্ট, কী বলছে 19টা স্টুডেন্ট ইজ 15 কেজি বাই দ্য এডমিশন অফ নিউ স্টুডেন্ট, দ্য অ্যাভারেজ ওয়েট অফ রিডিউস কত 14.8 কেজি দ্য ওয়েট অফ দ্য নিউ স্টুডেন্ট। ঠিক আছে, তাহলে নিউ স্টুডেন্টের ওয়েট কত, দেখো তাহলে কী করবো 20 ইন্টু আমি বলতে পারি 14.8 কেজি। ঠিক আছে, এটা মাইনাস করতে হবে, আগে ছিল কত 19.15 কেজি। ঠিক আছে, তাহলে দেখো এটা গুণ করলে কত হয় 296.0 কেজি, মাইনাস এটা গুণ করলে কত হয় 285 কেজি। ঠিক আছে, তাহলে এটা বিয়োগ করলে কত 11 কেজি। ঠিক আছে, অপশান সি অ্যান্সার। তাহলে দেখো 6 পার্সন ওয়েন্ট টু এ হোটেল ফর এ টকিং দেয়ার মিলস 5 অফ দেম। ঠিক আছে, স্পেন্ড কত 32, ইচ দেয়ার মিলস হুইল 6% কত করেছে 80 মোর দেন অ্যাভারেজ এক্সপেন্ডিচার অফ অল 6 দ্য টোটাল মানি স্পেন্ড বাই অল দ্য পার্সন। ঠিক আছে, তাহলে দেখো আমি করতে পারি কি টোটাল
আমি বলতে পারি 6 জন, যেহেতু 6 জন ছিল তাহলে 6x সমান দেখো 5 জন কত 32 টাকা করে করেছে, ঠিক আছে পেমেন্ট। তারপর দেখো x মানে 6 নাম্বার কী করেছে 80 টাকা বেশি করেছে, ঠিক আছে। তাহলে দেখো এক্সটা এদিকে চলে এলো, কত হলো 5x। 5x এটা গুণ করলে কত হয় 160 প্লাস কত 80, ঠিক আছে। তাহলে 5x সমান আমি বলতে পারি এটা কত 240, তাহলে x সমান কত 48, ঠিক আছে। তাহলে দেখো এভারেজ বলেছে, তাহলে এভারেজ সমান কত 6x, তাই তো 6x। তাহলে দেখো 6 গণিত কত 48 x এর মান, ঠিক আছে। তাহলে কত 288, ঠিক আছে। তারপরে দেখো এ মেন বট কি 5 শার্ট, ঠিক আছে, কত 450 ইচ অ্যান্ড 2 ট্রাউজার কি অ্যাট 4 ট্রাউজার কি অ্যাট 750 ইচ অ্যান্ড 12 পেয়ার্স শুজ কত 750 ইচ। হোয়াট ইজ দ্য অ্যাভারেজ এক্সপেন্ডিচার পার কি আর্টিকেল, ঠিক আছে। তাহলে দেখো টোটাল কতটা কিনেছে 5টা 4টে আর এখানে 12টা মানে 11টা পেয়ার, ঠিক আছে। তাহলে দেখো এখানে কত 5টা কিনেছে কত 450 প্লাস 4টা কিনেছে কত 450, ঠিক আছে। আর এটা কত 750 প্লাস 12টা কিনেছে কত 750, ঠিক আছে, বাই কত 21টা, ঠিক আছে 21টা। তাহলে দেখো এটা গুণ করলে কত হয় 5 450 কত হয় 2250, ঠিক আছে 2250 প্লাস 4 750 হচ্ছে 4 7 28 আর 50 200 কত 3000 প্লাস 7 12 84 আর 5 60 কত 9000, ঠিক আছে বাই কত 21, ঠিক আছে। এই দেখো টোটাল যোগ করলে কত হয় 14250, তাই তো 14250 বাই 21। দেখো কাটাকাটি করলে কত হয় 3 7 21, এটা কত হয় 47 মানে 4, ঠিক আছে 3 4 12, ঠিক আছে। তারপরে 3 7 21, দেখো এখানে কত 5 0, ঠিক আছে। তাহলে কত হলো 4750 বাই কত 7, এটা ভাগ করলে কত হয় দেখো 4 7 28, 6 7 42, তাই তো 6 7 42, ঠিক আছে। দেখো দশমিকে একটাই আছে অপশান এ, তাহলে 678.50, ঠিক আছে অপশান এ অ্যান্সার। তারপরে দেখো দ্য অ্যাভারেজ হাইট অফ কী বলছে অ্যাভারেজ হাইট অফ এ স্টুডেন্ট কী বলছে ইন এ ক্লাস 10 ইজ কত 105 সেমি, ঠিক আছে। ইফ 20 more স্টুডেন্ট উইথ অ্যান অ্যাভারেজ হাইট কত 120 জয়েন ইন দ্য ক্লাস, ঠিক আছে জয়েন দ্য ক্লাস, হোয়াট উইল দ্য নিউ অ্যাভারেজ হাইট অফ, ঠিক আছে। তাহলে দেখো এভারেজ হাইট আমি বলতে পারি এভারেজ হাইট কত এভারেজ হাইট, ঠিক আছে এভারেজ হাইট সমান আমি বলতে পারি কত 10 গণিত কত 105, ঠিক আছে প্লাস দেখো 20 কত মোট জয়েন করেছে তাহলে এটা কত 120, ঠিক আছে কত 20 আর 10 কত এটা 30, ঠিক আছে। তাহলে দেখো এটা গুণ করলে কত হয় 1050 প্লাস এটা গুণ করলে 12 দুগুণে 24 মানে 2400, টোটাল স্টুডেন্ট কত 30টা, ঠিক আছে। এটা যোগ করলে কত হয় 3450, ঠিক আছে বাই 30, 3450 বাই 30, এটা কাটাকাটি করলে হয় 30 একে 30 30 একে 30 50 মানে 1100, এই সরি এটা 0টা হবে না, 0 তো কেটে যাবে, 0 তো কেটে যাবে, তাহলে কত হবে 115 সেমি, ঠিক আছে। দ্য অ্যাভারেজ অফ 4 পজিটিভ ইন্টিজার ইজ কত 72.5, দ্য হাইয়েস্ট ইন্টিজার ইজ কত 117 অ্যান্ড দ্য লোয়েস্ট ইন্টিজার 15, দ্য ডিফারেন্স বিটুইন দ্য রিমেনিং 2 ইন্টিজার কত ইজ 12, হুইচ দ্য কি হায়ার অফ দিস 2 রিমেনিং ইন্টিজার, ঠিক আছে। তাহলে দেখো টোটাল 4 কী বলছে 4 পজিটিভ 4 ইন্টু কত 72.5 সমান এটা কত 290 হবে, তাই তো 7 4 7 8, ঠিক আছে 290। তারপরে দেখো রিমেনিং হাইয়েস্ট অ্যান্ড লোয়েস্ট কত 117 আর প্লাস 15, ঠিক আছে। তাহলে কত এটা 132, ঠিক আছে। এটা দেখো কি
কী করবো, এটা বিয়োগ করে দেবো, ঠিক আছে। রিমেনিংয়ের সাথে এটা কি বিয়োগ করবো, তাহলে দেখো এটা কত 8, ঠিক আছে, এটা কত 5 হবে, এখানে কত 1 হবে, তো মানে 158, ঠিক আছে। তাহলে দেখো হাইয়েস্ট, আমি যদি বলি হাইয়েস্ট সমান কত বলি 158 প্লাস 2/2, ঠিক আছে, এটা বলতে পারি। তাহলে কত 170/2, ঠিক আছে, তাহলে এটা কত 85, ঠিক আছে। কী বলেছে, দুটোই চেয়েছে, ঠিক আছে। তাহলে এটা কত হাইয়েস্ট, কী বলছে হায়ার অফ দিস টু রিমেনিং না ইন্টিজার, তাই হায়ার বলেছে কত 85, অপশানে নেই, তাহলে নান অফ দিস ক্যান নট ডিটারমাইন্ড, ঠিক আছে। তারপরে দেখো কম্বাইন্ড মিন স্কোর অফ টু সেকশন ইজ 28, ঠিক আছে, টু সেকশন ইজ 28। তাহলে দেখো কি বলছে, দ্য মিন স্কোর অফ সেকশন কত এস ইজ 30, ইন হুইচ দেয়ার এয়ার কত 25 স্টুডেন্ট, ইফ দেয়ার এয়ার 20 স্টুডেন্ট ইন সেকশন বি, ঠিক আছে, মিন স্কোর অফ সেকশন বি, ঠিক আছে। তাহলে দেখো এটা কী হবে 25 ইন্টু কত 25 সেকশনটা কী বলছে 25 ইন্টু 30, তাহলে এটা কত 25 ইন্টু 30 প্লাস কত 20x স্টুডেন্ট অফ সেকশন অফ বি, ঠিক আছে, ইন্টু ইন্টু ইন্টু, ঠিক আছে। দেখো তো 45টা, এটা কত 30, হ্যাঁ 45 কত ইন্টু 28, ঠিক আছে। তাহলে দেখো এটা কত হবে, গুণ করলে কত হবে 375, 3×75 মানে 700, 20x সমান এটা কত গুণ করলে কত হয় 1260, ঠিক আছে। তাহলে দেখো এটা কত 20x সমান, এটা যদি এই সাইডে নিয়ে যাই কত হবে 510 বিয়োগ করলে, ঠিক আছে। তাহলে দেখো x সমান কত 25.5, ঠিক আছে, 25.5, অপশান এ। তারপরে দেখো ইফ দ্য টোটাল মান্থলি ইনকাম অফ 16%, ঠিক আছে, কত 80,800 অ্যান্ড দ্য ইনকাম অফ ওয়েন দেম ইজ 120%, কি অফ দ্য অ্যাভারেজ অফ ইনকাম, দেন হিজ ইনকাম ইজ, দেখো তাহলে আমি বলতে পারি এভারেজ সমান বলতে পারি কত 80,800 কত 16%, 16 জনের কত হবে, তাহলে 5 × 80, 5 × 80 কত 5050, ঠিক আছে। তাহলে দেখো 5050-এর ইনকাম কত হবে 120% ইনকাম, ঠিক আছে। তাহলে 5050-এ ইনকাম কত 120%, 100 একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য, তাহলে 5×60 আর 5×60 মানে 6060, ঠিক আছে, অপশান বি। তারপরে দেখো কি বলছে, দ্য এভারেজ অফ 6 সন অফ ফ্যামিলি ইন কি ইজ 8 ইয়ার, ঠিক আছে, কি 8 ইয়ার। তারপর কি বলছে, এভারেজ এজ অফ সন টুগেদার উইথ দেয়ার প্যারেন্টস কত 22 ইয়ার, ঠিক আছে, মানে দুটো প্যারেন্টস মানে মা বাবা, ঠিক আছে, ইফ দেয়ার ফাদার ওল্ডার দেন মাদার বাই 8 ইয়ার, কী বলছে দেন দ্য এজ অফ মাদার, দেখো কী বলছে 6 সন কত 8 জন, ঠিক আছে, 8 ইয়ার, ঠিক আছে। দেখো এবার কী হয়েছে বলছে 8 জন হয়েছে কত 22 মানে প্যারেন্টস অ্যাড হয়েছে, ঠিক আছে। তাহলে এটা আমি বলতে পারি 48 মাইনাস কত 176, ঠিক আছে, তাহলে এটা কত 128, ঠিক আছে, 128। এবার কী বলছে দেখো মা মানে কী বলছে 4 ওল্ডার দেন মাদার, ঠিক আছে, 8 ইয়ার, তাহলে আমি বলতে পারি 128 মাইনাস 8, ঠিক আছে, বাই 2, ঠিক আছে, প্যারেন্টসের এভারেজ চেয়েছে, তাহলে দেখো এটা কত 120/2, তাহলে এটা কত 60, ঠিক আছে। মাদার অফ এজ, ঠিক আছে, 7 ইয়ার 16 ইয়ার, ঠিক আছে। তারপরে দেখো কি বলছে, দ্য অ্যাভারেজ অফ 8 men ইনক্রিজ বাই 2 ইয়ার, ঠিক আছে, ইনক্রিজ বাই কত 2 ইয়ার। তারপরে দেখো কি বলছে, হোয়েন 2 অফ দেম হুজ কি এজ ইয়ার 21 ইয়ার অ্যান্ড 23 ইয়ার এয়ার রিপ্লেস বাই 2 নিউ ম্যান, কি দ্য অ্যাভারেজ অফ 2 নিউ ম্যান, ঠিক আছে, কী বলছে দুজনের অ্যাভারেজ কত। তাহলে আমি দেখো বলতে পারি কি বলছে দুজন কি এক্স সমান কত 21 প্লাস কত 23, ঠিক আছে, এদের কি দুজন, ঠিক আছে, এ দুজনে কত 8 × 12, ঠিক আছে, এটা আমি বলতে পারি অ্যাড হয়েছে, ঠিক আছে। তাহলে দেখো এটা কত হবে 44 আর 16, তাই তো, এটা কত হবে 4 মানে এটা 44, ঠিক আছে 44। এবার কী বলছে দেখো
8 মিন ইনক্রিজ টু, দেখো দুটো করে ইনক্রিজ করেছে, তাহলে দেখো এটা আমি কি এখানে বলতে পারি ইনক্রিজটা, ঠিক আছে, ইনক্রিজটা তাহলে এখানে ইনক্রিজ করেছে 16 ইনক্রিজ করেছে, ঠিক আছে, মানে 8 ইন্টু 2 এটা ইনক্রিজ করেছে, তারপরে এটা কত হবে 8 বারং, না সরি এটা ভুল হলো, ঠিক আছে, এটা যোগ হবে, এইখানে ইন্টুটা এটা 2 হবে, তাহলে এটা কত হলো দেখো 16, ঠিক আছে, এটা যোগ করে কত হলো দেখো 60, ঠিক আছে, এটা যোগ করে 60 ইনক্রিজ করেছে, এটা 12 হবে না 2 হবে, ঠিক আছে, ঠিক আছে, এটা 2, ঠিক আছে, তাহলে 8 দুগুণে 16 ইনক্রিজ করেছে, তাহলে কত হলো 60, ঠিক আছে। এবার কি বলছে 2 নিউ অ্যাভারেজ, তাহলে দুজনের নিউ কত হবে, দুজনের কত হবে 30 হবে, তাহলে অপশান ডি অ্যান্সার, ঠিক আছে, একটু ঠিক মেনে নিল, হ্যাঁ। তারপরে দেখো কী বলছে দ্য অ্যাভারেজ অফ 50 নাম্বার কত 28, ইফ 2 নাম্বার নিউলি কত 25 আর 35 এর দ্য ডিসকার্ড, কী বলছে ডিসকার্ডেড, কী বলছে দেন দ্য অ্যাভারেজ অফ দ্য রিমেনিং নাম্বার ইজ নিয়ারলি, ঠিক আছে, তাহলে দেখো কী বলছে দুটো নাম্বার যখন হচ্ছে, তাহলে দেখো টোটাল নাম্বার আমি বলতে পারি কত 50 ইন্টু 28, ঠিক আছে, এটা কি এটা মাইনাস হবে, তাই তো এটাই তো মাইনাস হবে, কত হবে 25 প্লাস কত 35, এ দুটো কি ডিসকার্ড হয়েছে, তাহলে দেখো 5 আর 40 শূন্য, এটা কত হবে 1400, কত 1400, দেখো এই দুটো যোগ করে কত হবে 5 আর 30 60, ঠিক আছে, তাহলে এটা কত হবে 1340, ঠিক আছে 1340। এবার কি বলছে দেখো এভারেজ বের করতে বলছে, দেখো দুটো নাম্বার 50-এর মধ্যে যদি দুটো নাম্বার চলে যায়, 50-এর মধ্যে যদি দুটো নাম্বার চলে যায় কত 48টা থাকবে, ঠিক আছে 48টা, তাহলে দেখো 1340কে 48 দিয়ে ভাগ করবো, ঠিক আছে, ভাগ করবো দেখো 4 বারং 48, এটা 4 দিয়ে কাটবে 3 4 12, ঠিক আছে, 3 4 12 4 5 20, ঠিক আছে, তাহলে এটা কত 335/12, ঠিক আছে, তাহলে এটা কত হবে দেখো 12 দুগুণে 24, ঠিক আছে, মানে কত 27.92, ঠিক আছে, অপশান বি। তারপরে দেখো এটা কি বলছে দ্য অ্যাভারেজ অফ 2 নাম্বার 6.5 অ্যান্ড দ্য স্কোয়ার রুট অফ দেয়ার প্রোডাক্ট ইজ 6, হোয়াট এয়ার কি দ্য নাম্বার, ঠিক আছে, তাহলে দেখো 2 নাম্বার কি a প্লাস বি যদি বলি 2 নাম্বার a প্লাস বি সমান কি বলছে 6/5 ইন্টু 2 সমান কত 13, ঠিক আছে, দেওয়া হচ্ছে রুট প্রোডাক্ট, তাহলে দেখো এ রুট প্রোডাক্ট এটা কত বলেছে 6, তাহলে দেখো এ ইন্টু বি সমান কত হবে 36, ঠিক আছে, দিয়ে এটারে কি বলেছে, এটারে দেখো বলেছে কি বলে 36 মানে 9 ইন্টু 4 ভাগ করতে হবে 36, আর কত হয় 3 বারং 36, তাই দেখো অপশানে 3 বারো নেই, মানে 9 ইন্টু 4 আছে, তাহলে অপশানে, ঠিক আছে, অপশান বি অ্যান্সার। থ্যাংক ইউ, অসংখ্য ধন্যবাদ সবাইকে প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য ভিডিওটা, ঠিক আছে, চ্যানেল নতুন হচ্ছে এটি সাবস্ক্রাইব করে দাও, বাই।